তো আজকে আপনারা ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝে গেছেন আজকে আমরা একটা আনবক্সিং ভিডিও করব। আমরা কিন্তু চলে এসেছি আজকে মিরপুর 1 নম্বরে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ঠিক মাইমুনা সাইকেল স্টোরে। সো এখানে আমরা দেখব আজকে আনবক্সিং করে দেখব এবং ফুল সেট আপ করে দেখব ভেলোসের সিলারের 1.0। ফুল সেট আপটি করতে সহযোগিতা করবে আজিম ভাইয়া। সো আমরা আর কথা বাড়াচ্ছি না, আজিম ভাইয়ের কাছে চলে যাবো এবং ফুল সেট আপটা দেখবো।